আসসালামু আলাইকুম। শাহনাজ রেসিপিসে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে মজাদার আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বিফ বিরিয়ানির রেসিপি। বিফ বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে গরুর মাংস ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিচ্ছি আর দিয়েছি আস্ত গরম মশলা। আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়েছি গুঁড়ামরিচ অল্প করে। এখন দিচ্ছি ধনে গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া আর দিয়েছে এখানে বিরিয়ানি মশলা। এখন দিচ্ছি লবণ পরিমাণ মতো, আদা বাটা রসুন বাটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে 2 ধরনের বাদাম ইউজ করেছি, একটা হচ্ছে কাঠবাদাম আর হচ্ছে চীনা বাদাম। আমি বাদামের সাথে জয়ফল জয়ত্রী একসাথে অল্প পরিমাণ পানিতে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে রান্না করব মাংসটা। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। চীনাবাদাম এই বিরিয়ানির মধ্যে দিলে বিরিয়ানির কালারটা অনেক বেশি সুন্দর হয়। আমি চীনাবাদাম এখন থেকে ইউজ করি বিরিয়ানি রান্না করার সময় আর রোস্ট রান্না করার সময়। কালারটা অনেক সুন্দর আসে। এটা গুরুত্বপূর্ণ টিপস, এটা আপনারা সবসময় মনে রাখবেন। আর এভাবে আমার মতো চীনাবাদাম দিয়ে রান্না করবেন, দেখবেন কালারটা কেমন সুন্দর হয়। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিয়েছি অল্প আঁচে। মাংসটা ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন বিরিয়ানি রান্না করার জন্য পোলাওটা রান্না করে নেব। এই জন্য এখানে আতপ চাল ধুয়ে নিয়েছি। প্যানে দিয়েছি তেল, পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়েছি। এখন আতপ চাল দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা বাটা দিচ্ছি আর হচ্ছে রসুন বাটা। আর এখানে দিব বিরিয়ানির মশলা। আর বেশি কিছু দিতে হবে না। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। চাল ভালো মতো ভেজে নেব, তাহলে বিরিয়ানিটা সুন্দর হবে। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চাল যে পরিমাণ নেবেন তার ডাবল পানি দিয়ে দিলেই হবে, তাহলেই পোলাওটা সুন্দর হবে। এখন আমি সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন পানি শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিব রান্না করে রাখা মাংস। এরপর দমে রাখবো কিছুক্ষণ, তাহলেই বিরিয়ানি তৈরি হয়ে যাবে। বিরিয়ানি রান্না করা তো অনেক সহজ। আগে আমার কাছে অনেক কঠিন মনে হতো, কিন্তু এখন সবসময় রান্না করি, এই জন্য আমার কাছে অনেক সহজ মনে হয়। এর মধ্যে দিব আস্ত কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিলে বিরিয়ানির ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হয়। এই জন্য আমি বেশি করে বিরিয়ানির মধ্যে আস্ত কাঁচামরিচ দিই। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব কিছুক্ষণের জন্য। এটা 10 মিনিটের মতো দমে রাখলেই হবে। বিফ বিরিয়ানি আমার রেডি হয়ে গিয়েছে। রেসিপিটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আজকে এই পর্যন্তই। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।